জলবায়ু পরিবর্তনের প্রভাবে অসময়ে বন্যার কবলে পড়ছে বিশ্বের বিভিন্ন দেশ। এবার বন্যার কবলে মরুর দেশ সৌদি আরবও। গেল বৃহস্পতিবার থেকে দেশটির একাধিক শহরে শুরু হয় ভারী বৃষ্টিপাত। অব্যাহত থাকা এই বৃষ্টিতে পানির উচ্চতা বেড়ে বন্যার কবলে পড়েছে মক্কা, মদিনা সহ একাধিক শহর। মক্কায় অবস্থার অবনতি হওয়ায় বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। পানিতে ডুবে অচল হয়ে পড়ে আল ওয়াতাইবির রাস্তাঘাট। শুক্রবার পর্যন্ত বিরূপ আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানা যায়, তাবুক সহ উঁচু অঞ্চলে রয়েছে তুষারপাতের সম্ভাবনা। গেল নভেম্বরে বন্যার কবলে পড়ে জেদ্দা, এতে মৃত্যু হয় 2 জনের। 2009-এর পর দেশটিতে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে নভেম্বরে। অপরিকল্পিত নগরায়ন ও জলবায়ু পরিবর্তনকেই এসব দুর্যোগের জন্য দায়ী করছেন বিশেষজ্ঞরা। ওয়ালিউল্লাহ ফারুক, এখন বিশ্ব।